নমস্কার বন্ধুরা, আমি কোয়েল। তোমরা দেখছো কেটে এডুকেশন ইউটিউব চ্যানেল। কেটে এডুকেশন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। জুন ও জুলাই মাসে লট নাম্বার পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত যারা টাকা পায়নি, তো কবে নাগাদ টাকা পাবে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। এছাড়াও অন্যান্য বিষয় নিয়ে জানাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, তোমার প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। আর তোমরা যদি চ্যানেলের নতুন দর্শক হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন স্কলারশিপ থেকে চাকরি সংক্রান্ত তথ্য পেয়ে যাবে, সামাজিক তথ্য পেয়ে যাবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন হওনি, অবশ্যই জয়েন হয়ে যাও। সেখানে নিত্য নতুন আপডেট দেওয়া হয়। বন্ধুরা, এখনও পর্যন্ত যাদের ইনভ্যালিড আপডেট ফর ইয়েস দেখাচ্ছে, তোমরা একটু ওয়েট করে যাও। তোমাদের সবারই রেসপন্স অলরেডি আরম্ভ হয়ে গেছে। যাদের এখনও বাকি রয়েছে তাদেরও রেসপন্স কিছুদিনের মধ্যে দিয়ে দেবে। রেসপন্স দেওয়া স্টার্ট হয়ে গেছে, তোমরা একটু ওয়েট করো। আর যাদের যাদের রেসপন্স দেওয়া স্টার্ট হয়ে গেছে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের রেসপন্স যাদের যাদের পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অন স্ক্রিনে তোমরা সেটি দেখতে পাচ্ছ, সেন্ড ফর রিপ্রসেসিং এরর কোড 02 এবং ইনভ্যালিড ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল আপডেট ইয়েস দেখাচ্ছে, সেটা এখন আপডেট হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা চেঞ্জ হয়ে ওয়েটিং ফর রেসপন্স দেখাচ্ছে। এরকম কাদের কাদের স্ট্যাটাস চেঞ্জ হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমাদের যাদের জুন ও জুলাই মাসে লট নাম্বার পড়েছে তারা কবে টাকা পাবে এবার বলবো। তার আগে বন্ধুরা, চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন পি ম্যাট্রিকটিক টাকা দেওয়া হচ্ছে বন্ধুরা। তো যাদের যাদের পি ম্যাট্রিক আছো, দেখছো, যদি দেখে থাকো আমাকে অবশ্যই যারা যারা টাকা পেয়েছো কমেন্ট বক্সে জানাও। তোমরা অনেকেই পি ম্যাট্রিকটা টাকা পেয়েছে এবং পোস্ট ম্যাট্রিকদের দেওয়া এখনও স্টার্ট হয়নি। তোমরা ওয়েট করো, তোমাদেরও দেওয়া হবে। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে মোটামুটি সবাই টাকা পেয়ে গেছে। মেন এখন প্রবলেম হচ্ছে যে ওয়েসিস এবং ঐক্যশ্রী স্কলারশিপ, এই দুটো স্কলারশিপে টাকা পেতে গিয়ে প্রবলেমটা আরও বেশি করে হচ্ছে। লট নাম্বার পড়ে গেছে তাদেরকে বলবো ওয়েট করো, তোমরা কিছুদিনের মধ্যেই টাকা পেয়ে যাবে। 2019-এ যারা টাকা পাওনি এই মাসটা ওয়েট করো। তাও যদি তোমরা টাকা না পেয়ে থাকো, অবশ্যই তোমরা একবার এনডিএফসি অফিসে যোগাযোগ করবে এবং সেখানে তোমরা জানাবে যে তোমরা 2019-এর টাকাটাই পাওনি। তো বন্ধুরা, তোমরা ওয়েট করো, অলরেডি টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তোমাদের কী প্রবলেম আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও আমাকে তোমরা ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো, সেখানে মেসেজ পাঠাতে পারো। আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবসময় চেষ্টা করি যে তোমাদেরকে হেল্প করার, যাতে তোমরা তাড়াতাড়ি টাকাটা পেয়ে যাও, সেটাই আমি সবসময় চেষ্টা করে থাকি। বন্ধুরা, তোমরা একদম টেনশন করো না, টাকা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেওয়া হবে, কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করলেই তোমরা কিন্তু তোমাদের টাকাটি পেয়ে যাবে। এই মাসের লাস্টের দিকে অথবা পরের মাসের ফার্স্টের দিকে তোমরা তোমাদের সবাই টাকা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা চ্যানেল নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।